Have you ever seen such a cool fridge like this? This is Technologia. আর এটা কিনলে আপনি পাচ্ছেন 100% পর্যন্ত ক্যাশব্যাক অফার। কিভাবে? আজকে আমি গেলাম গুলশান 2 হাউস অফ বাটারফ্লাইয়ের শোরুমে টু বাই সাম ইলেকট্রনিক্স ফর মাই হোম। আর যেহেতু সামনে কুরবানির ঈদ, তাই বড় দেখে একটা রেফ্রিজারেটর কিনতেই হবে। সো এটা হচ্ছে দ্য ওয়ার্ল্ড ফেমাস কোরিয়ান টেকনোলজি কনজিউমার ইলেকট্রনিক্স ব্র্যান্ড এলজির 3টি নতুন প্রিমিয়াম সাইড বাই সাইড রেফ্রিজারেটর লাইন আপ। এই ফ্রিজের সব থেকে ইন্টারেস্টিং পার্ট, দরজা শুধু 2বার নক আর লাইট অন। বারবার দরজা না খুলেই ফ্রিজের ভেতর দেখে নিতে পারছেন সহজেই। কোল্ড এয়ার লসটাও কমে যাচ্ছে 41% পর্যন্ত। কুল, রাইট? এছাড়াও এর স্মার্ট লিনিয়ার কুলিং ফিচার আপনার খাবারকে রাখবে অনেক দিন পর্যন্ত গার্ডেন ফ্রেশ। এর ডোর কুলিং প্লাস টেকনোলজি এনশিওর করে 35% পর্যন্ত ফাস্টার কুলিং। এর হাইজিন ফ্রেশ প্লাস টেকনোলজি 99.99% পর্যন্ত ব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি রিডিউস করে। সো বাই টু অর্ডার এন্ড সে